গাইস আজকে এই এমপ্লিফায়ারে সাউন্ড টেস্ট করব। তো এখানে দুইটা স্পিকার লাগিয়েছি 10 ইঞ্চি, আর এখানে সাবউফার লাগিয়েছি। আর এটা কিন্তু সাবউফার না, আর এটা সাবউফারের মতো বেস দিতে পারবে না। তো আপনাদেরকে দেখানোর জন্য এটা লাগিয়েছি। তো দেখি সাউন্ড কোয়ালিটি কিরকম হয়। গাইস এই সার্কিটের মডেল হলো টিপি 3169V। তো এর আগে আমি টিপি 3116D2 এমপ্লিফায়ারে সাউন্ড টেস্ট দিয়েছিলাম। তো আজকে দেখি এটা সাউন্ড কোয়ালিটি কিরকম হয়। গাইস এই সার্কিটেও কিন্তু টিপি 3116D2 এমপ্লিফায়ার মতো সাউন্ড দেয়, কারণ এখানে যে আইসি দিয়েছে ওনারা, আইসির মডেল হলো টিপি 3116D2। শুধুমাত্র সার্কিটের মডেল নাম্বারটা ব্ল্যাক। তো আপনারা চাইলে নিতে পারেন, অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি।